সম্মানিত ভিউয়ার্স, আমি আজ আপনাদের দেখাবো এইচপি কোর i5 জেনারেশন 9 ল্যাপটপে কিভাবে খুব সহজেই এসএসডি M.2 ইনস্টল করা যায়। দেখতে থাকেন, মাত্র 3 মিনিটের ভিডিওটা দেখলেই আপনারা খুব সহজেই শিখে যেতে পারবেন কিভাবে এসএসডিটা লাগাতে হয়, ল্যাপটপ কিভাবে খুলতে হয় আর কিভাবে লাগাতে হয়। এই জন্য আপনাদেরকে ছোটোখাটো কিছু টুলস আগের থেকেই নিতে হবে। আপনারা দেখতে থাকেন ভিডিওর শেষ পর্যন্ত, ইনশাল্লাহ খুব সহজেই শিখে যেতে পারবেন। এবার দেখেন, আমি পাওয়ারটা অন করে দিচ্ছি। এই অন হচ্ছে, এখন ঘুরতে থাকবে, হয়তো 30 সেকেন্ড লোডিং হবে উইন্ডোজটা, তারপরে অন হয়ে যাবে। একটু জাস্ট ওয়েট করেন, দেখেন চলে আসছে, প্রায় চলে আসছে। দেখেন চলে আসছে, কত সহজ দেখেন।